সে আমায় ভালোবাসলো কি বাসলো না সেটা নিয়ে আমার মাথা ব্যথা। যতদিন আমি বুঝিনি যে তুমি আমায় ভালোবাসো কিনা ততদিন আমি তোমার সাথে খারাপ ব্যবহার করেছি, অসভ্যতা করেছি, আমি মানছি। তো আজ যখন আমি বুঝেছি যে আমার বউ আমি সত্যি ভালোবাসি, আমি কথা দিচ্ছি আর তোমার সাথে খারাপ ব্যবহার করবো না। তুমি জানো যে আমি বছর বছর কত প্রেমপত্র পাই স্টুডেন্টদের কাছে? হ্যাঁ, আমার বিয়ের সময় আমার এক কলিগ বলেছিল যে আমার বিয়ের জন্য নাকি কলেজে শোকের ছায়া পড়েছে। কি হলো? এমনি বুঝেছি। কিচ্ছু বোঝনি তুমি। আরে বাবা বুঝেছি। কি বুঝেছ? তুমি আমায় আঁকড়ে ধরে রাখতে চাও, কাউকে দিতে চাও। হ্যাঁ, চাই নাই তো কাউকে দিতে। আর যাই হোক, নিজের স্বামীকে অন্য কারোর সাথে ভাগ করে নেওয়া যায় না। অন্তত আমি তো অতটা উদার হতে পারবো না, কোনোদিন পারিও নি। তুমি কি জানবে আমি এতদিন কত কষ্ট পেয়েছি? আই এম সরি। গঙ্গাবতী, তুমি যা পারো না তোমাকে এখন থেকে তাই পারতে হবে। সমুদ্র আমার, সমুদ্র কিছুতেই তোমার হতে পারে না, কিছুতেই না। আমি পারছি না, আমি আমি দৃশ্য সহ্য করতে পারছি না। এইসব তো আমার হওয়ার কথা ছিল, আমার পাওয়ার কথা ছিল। আমার জীবনটা শুকনো মরুভূমির মতন হয়ে থাকবে, আর তোমরা তোমরা এইভাবে নিজেদের খেলাঘর বানিয়ে সুখ তৈরি করবে। পারবো না, পারবো না আমি এটা হতে দিতে, কিছুতেই পারবো না আমি। অনেক রাত হয়েছে, শোবেন? ঘুম পাচ্ছে তো। হ্যাঁ, ঘুম তো পাবেই। সে সকালবেলা উঠেছো, পুজো দিতে গেছো, তারপরে না খেয়ে দিয়ে সারাদিন রান্না বান্না। আমি তো বাড়ি ফিরেই দেখেছি মুখটা শুকনো। কি করবো? যার জন্মদিন সে যদি সারাদিন না খেয়ে থাকে, তাহলে আমি খেতে পারি? এটাই তো আমি চেয়েছিলাম। চেয়েছিলাম আমার জীবনে এমন একটা মানুষ আসুক যে আমাকে ছাড়া কিচ্ছু চিনবে না, যার জীবনে আমি ছাড়া কেউ থাকবেই না। আসলে আমি খুব স্বার্থপর, জানো তো। নিজের পাওনা গন্ডার সাথে আমি কোনো স্যাক্রিফাইস করতে শিখিনি। কি বলেছে তোমাকে স্যাক্রিফাইস করতে? কখনো কোনোদিনও করবে না। আর আমাকেও এরকম ভাবে সারা জীবন জড়িয়ে থাকতে দিও। সেসব ঠিক আছে, কিন্তু আজ যে তোমার ঘুম হবে না গঙ্গাবতী। না না, ঘুম হবে, আমি শুলেই ঘুমিয়ে পড়বো। সে কি তুই সোজা নাকি? ওই দেখো, একটু আগে তুমিই তো বললে অনেক রাত হয়েছে, এবার শুতে হবে। ও, যেটা বললাম সেটা শুনলে, আর যেটা বললাম না সেটা বুঝলে। শোনো, আমি তো তোমার লিগ্যাল হাজবেন্ড, আর অফিসিয়ালি আজকে আমাদের ফুলসজ্জা। ভাবলে কি করে আমি তোমায় ঘুমাতে দেবো? এই কি হলো? বললাম না আজকে কাঁদা যাবেন। মানুষ তো আনন্দেও কাঁদে। আর একটা কথা, এই কথায় কথায় ছেড়ে চলে যাব সেটা কিন্তু আর বলা যাবে না। আমি তো তোমার গার্জেন, আমার কথা শুনেই চলতে হবে, মনে থাকবে? তোমার কথা না শুনে কোনোদিন চলেছি নাকি? তোমার কথা না শুনে কোথাও কোনোদিন গেছি? না, হয়তো দেখিয়েছো চলে যাবে বলে। ওই যে বাড়ি থেকে চলে গেছিলে মামুনির কাছে, তুমি একবারও ভেবেছো আমার কি অবস্থা হয়েছে? কলেজ থেকে ফিরে দেখছি তুমি নেই। হ্যাঁ, আর যখন আমাকে দেখতে পেলে কি বললে? তখন তো ওই মোটা লোকটার উপর আমার রাগ উঠে গেছিল। মোটা লোক? হ্যাঁ, ওই হোঁতকা ডাক্তারবাবু, তোমার আর তোমার মামুনি। তুমি না কত ভালো একজন ডাক্তার, আর তুমি মামনিকে কত ভালোবাসেন, তুমি তার সম্পর্কে সব বলছো? সে মামনিকে ভালোবাসুক না, তাতে আমার কিচ্ছু যায় আসে না। তোমাকে নিয়ে অত কথা বলছিলেন কেন উনি? ছি ছি,
তুমি না? হ্যাঁ, আমি খুব স্বার্থপর। এখন কি করবে বল? এখন ভালো যখন বেশিই ফেলেছো, এই স্বার্থপর মানুষটাকে নিয়ে চলতে হবে তোমায়। শুধু স্বার্থপর না, তুমি হিংসুটেও। 100% হিংসুটে। আমি 1 ইঞ্চিও তোমাকে কারোর সাথে শেয়ার করতে পারবো না, বুঝেছো? আজ রাতটা ঘুমিও না গঙ্গাবতী, সারা রাত আমায় জড়িয়ে থাকো। চাঁদটা জ্বলে জ্বলে নিভে যাক, যখন তারাগুলোকে আর দেখা যাবে না, সূর্যের আলোটা লাল হয়ে ফুটবে, তখন তখন না হয় ঘুমিও। অনেকদিন অপেক্ষা করেছি তোমায় পাওয়ার জন্য, ছটফট করেছি, কিন্তু তোমায় ছুতে পারিনি। যদি আমায় খারাপ মানুষ ভাবো। তাছাড়া ফুলসজ্জার দিন কি কেউ ঘুমোয় কখনো শুনেছো? আজ তুমি যা চাইবে তাই হবে। কেন? তুমি চাও না? যেটা আমি মুখে বলি সেটা তো খুব বুঝতে পারো, যেটা বলি না সেটা তো বোঝো না কিছু। কলা পাতা মোড়া ছায়া রোদ্দুর, উঠোনের কোণে ছড়ানো সুদূর। সরে যায় উঠোনের কোণে একা বসে ঠাই, কি দেখে পুণ্য কি জানে পুকুর, পুতুল মেয়েটি সামনে মুকুর। কি জানে আধার কি জানে আলো, দুটি পুতুলের সংসার কালো। কালো ছায়া আসি দেয়া চমকায়, পুণ্যি পুকুর একলা শুকায়। পুকুর পুণ্যি পুকুর। রাত চলে যায়, রাতের আদর, ব্রত কথায় সে বিছায় চাদর, তাতে ঘুম যায় কোন দুরানি, উঠোনের কোণে কিসের কাহিনী, সোনায় ছায়ারা নিয়ে যায় দূর, চোরা পুতুলের পুণ্যি পুকুর। সমুদ্র, আমার ভালোবাসার দাম তোকে দিতেই হবে রে। আমিও খুব স্বার্থপর। আমি তোকে কারোর সঙ্গে 1 ইঞ্চিও ভাগ করে নিতে পারবো না। পুকুর।